নড়লেই পাল্টে যাচ্ছে পাখির রং, কয়েক লাখেও দাম হয় না একটা পালকের। আকারে কয়েক ইঞ্চি পাখিটি বিশ্বের সবচেয়ে দামি পাখির একটি। লাখখানেক টাকাতেও এই পাখির পালকের দাম হয় না, কিনতে গেলে গুনতে হবে বাংলাদেশের টাকায় ৩৬ লাখ টাকার বেশি। এত বেশি দামের পেছনে আছে এই পাখিটির রহস্যময় গায়ের রং। মজার ব্যাপার, সামান্য নড়াচড়াতে পালকের রং পাল্টে অন্য এক রূপে হাজির হতে পারে পাখিটি। মাথা একটু কাত করলেই পাল্টে যায় পালকের রং। নিজের গায়ের রং নিজেই পাল্টানো, এমন কিছু শুনলে স্বভাবতই মাথায় আসে গিরগিটির কথা। তাহলে এই পাখিকে দেখে কি বলা যায়, গিরগিটি পাখি নাকি রং পরিবর্তনশীল পাখি? উজ্জ্বল গোছানো পালকের শাড়ি, মাথা ঘুরিয়ে এদিক ওদিক করা বা দেহ জাগানো, সবটাতেই পরিবর্তন হয়ে যায় পাখিটির পালকের রং। মিথোলজি বা ফিকশনে এ ধরনের গল্পকথার গল্প থাকলেও এমন পাখির অস্তিত্ব আসলে আছে আমাদের পৃথিবীতে। নর্থ আমেরিকায় থাকা পাখিটির নাম সুরাকাও। মিনিটে 7 বার পাখা ঝাপটানোর সাথে সাথে পাল্টে যায় এর পালকের রং। মায়াকার সৌন্দর্যের এই পাখিটি আকারে খুবই ছোট, মাত্র কয়েক ইঞ্চি আকারে, এত ছোট যে খুব খেয়াল না করলে এদের দেখে বুঝতে পারা কঠিন এরা আসলেই পাখি। ক্ষুদ্র এই সৌন্দর্যকে কেনার কথা ভাবছেন কেউ? বাংলাদেশের টাকায় ৩৬ লাখ টাকার বেশি এই পাখি। এই বাংলাদেশে পাওয়া যায় না এই পাখি, পৃথিবীতে এ যাবৎকালের সবচেয়ে ছোট পাখি এটি। আর এই সুরাকা দুটোই একই প্রজাতির, দেখতেও প্রায় এক। এদের ঠোঁট বেশ সরু এবং নরম। এই পাখির রং পাল্টে ফেলার ভিডিও নেট দুনিয়া হয়েছিল বেশ ভাইরাল। এ পর্যন্ত সব ঠিক থাকলেও একটা জায়গায় এসে আটকে গিয়েছিল পুরো বিশ্ব। একটা এইটুকুনি পাখির পালকের রং পাল্টানোর ম্যাজিকটা আসলে কি? বৃষ্টির সময় অথবা পানির প্রবাহের মধ্যে আমরা যে রংধনু দেখি, তার পেছনে কাজ করে সূর্যের আলো, যা ভেঙে ছাদটা রং হয়ে ধরা দেয় আমাদের চোখে। একইভাবে এই পাখির পালকে থাকে কেরাটিন লেয়ার, যে কারণে সূর্যের আলো এর উপর পড়লে আমাদের চোখে তা ভিন্ন রং হয়ে ধরা দেয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করবেন যেন আগামীর কোনো নতুন ভিডিও আপনার মিস না হয়। দেখা হবে আগামী এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।